এই যে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে কেএসপি রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফ্রাই রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ডেইলি লাইফস্টাইল রিমি ব্লগ বিডি থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ব্লগ দেখার জন্য। তো আজকের ব্লগটি হচ্ছে আপনাদের ভাইয়া চিকেন ফ্রাই খাইতে চাইছে গড়ে, তো আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম রেসিপিটি। তো আমি এখন এখানে চিকেন ফ্রাই নিয়েছি, 6 পিস চিকেন ফ্রাই নিয়েছি, আর সেগুলো আমি এখন ম্যারিনেট করব। তো সেগুলো আমি এখন ম্যারিনেট করে দেখাবো কিভাবে ম্যারিনেট করে রাখতে হয়, আমি কি কি দিয়ে দিচ্ছি মুরগির মাংসের সাথে সেটা এখন দেখাবো। আর এগুলোকে আমি একটা ছুরির সাহায্যে এভাবে কেটে নিছি যাতে ভিতরে মশলাগুলো ঠিকভাবে যায়, আর মশলাটা ভিতরে ঠিকমতো না গেলে চিকেন ফ্রাইটা খেতে ভালো লাগবে না। তো আমি এখন এর ভিতরে দিয়ে দিব মশলাগুলো। মশলাগুলো দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, এখন দিয়ে দিচ্ছি সয়া সস, তারপর দিচ্ছি টমেটো সস, মাংসের পরিমাপ অনুযায়ী এগুলো পরিমাপ দিতে হবে। দিয়ে দিচ্ছি সাদা লঙ্কার গুঁড়ো, এখন দিয়ে দিব জিরার গুঁড়ো, তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা আপনারা পরিমাণ মতন দিবেন, কারণ হচ্ছে আমি এখানে সয়া সসটা ইউজ করছি, সয়া সসটাতে অনেক লবণ থাকে সেজন্য। আর এখন দিয়ে দিব কিছু গরম মশলার গুঁড়ো, তারপরে দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো, এখন সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে ম্যারিনেট করে নিব মাংসের সাথে, যাতে মাংসটা খুব ভালোভাবে মশলাটা ম্যারিনেট করতে হবে। ম্যারিনেট করার পরে আমি এখন এগুলোকে রেখে দিব। যত ম্যারিনেট করে যতক্ষণ রাখা যাবে তত চিকেনটা খাইতে খুব ভালো লাগে। তো আমি এখন এগুলো ম্যারিনেট করে রেখে দিব 2 ঘন্টার জন্য। মিনিমাম 2-3 ঘন্টা তো ম্যারিনেট করে রাখতেই হবে মাংসটা মশলা যাওয়ার জন্য। তো ম্যারিনেট করে রেখে দিলাম, ফিরে আসবো 2 ঘন্টা পরে। এগুলো আমি এখন ভেজে নেব। 2 ঘন্টা পরে এই যে আমি এগুলা ভেজে নিচ্ছি চিকেনগুলো। তেলটা কিন্তু খুব বেশি গরমও না, খুব বেশি ঠান্ডা না, ওই পরিমাণে রেখে চিকেনগুলো ভাজতে হবে, না হলে উপর দিয়ে হয়ে যাবে কিন্তু ভিতরটা ভালো করে ক্রিস্পি হবে না। এক এক করে সবগুলো চিকেন আমি ভেজে নেব। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে আমি চিকেনটা তৈরি করতেছি। চিকেনগুলো খুব সুন্দরভাবে হইতেছে মাশাআল্লাহ। আমি যেভাবে ঘরে তৈরি করি ঠিক সেভাবে আপনাদের সাথে শেয়ার করতেছি।
এই যে চিকেনগুলো আমার ভাজা কমপ্লিট।